আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আজকে আপনাদের সামনে আসলাম জিক্সার মনোটন বাইকের কার্বোরেটর সমস্যা। তো কার্বোরেটরের সমস্যা হলে কি কি প্রবলেম হয় আমি এটা আপনাদের মাঝে বলবো। তো কার্বোরেটর যখন সমস্যা হয় তখন বাইক স্টার্ট নেয় না, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, চোখ টেনে নিয়ে স্টার্ট করা লাগে। তারপরে হয়তো পিক আপ দিলেই পিক আপ এরকম থ্রোটল মুড়ানোর পরে তারপরে থ্রোটলটা ওঠে, গাড়ি স্লোসে দাঁড়ায় না, বন্ধ হয়ে যায়। আর স্টার্ট নিয়েও নিতে চায় না, কেবল দেখায়, হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায়, তেল বেশি খায়, সাইলেন্সারতে কালো ধোয়া বেরোয়। তো এইটার মূল সমস্যা হলো এই কার্বোরেটর পিস্টন। এই কার্বোরেটর পিস্টনের জন্য এত নানান সমস্যা হয়। তো এই কার্বোরেটর পিস্টনে যে ন্যানোফিক্সটা আছে, এই ন্যানোফিক্সটা নষ্ট হয়ে যায়। সুজুকি বাইকের বেশিরভাগই কার্বোরেটর পিস্টনের সমস্যা হয়। তো এই ধরনের যদি প্রবলেম হয়ে থাকে তাহলে মার্কেটে কার্বোরেটর পিস্টন পাওয়া যায় কিনতে, অরিজিনাল। তো কার্বোরেটর পিস্টন কিনে কার্বোরেটর সেট আপ করে নিলে সুন্দরভাবে ব্যাস সমস্যাটা সমাধান হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।